হ্যালো গাইস, আই এম অর্ণব। ওয়েলকাম টু দ্য Vlog-26 রাইডার। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকের ব্লগে আমি আমার একটা পেট পুষতে চলেছি। একজনকে তো তোমরা দেখেছো, যে হচ্ছে ইনি। আর একজন আমি ভাবছি একটা পাখি আনবো। ঠিক আছে, অনেকদিন ধরে ইচ্ছে ছিল। দেখো, আমাদের আগের বাড়িটা ছিল একটু ছোট টাইপের, তো সেই জন্য সেইভাবে কিছু পোষা হয়ে ওঠেনি। বাট এখন আস্তে আস্তে সবগুলোকে পূরণ করছি। মাছের অ্যাকোরিয়াম হলো, তারপরে আমার খরগোশ হলো, আর এখন ভাবছি একটা পাখি পুষবো। তো বাড়িতে তো রাজি না, মানে আনার পর রাজি হয়েছে, যেমন আমার খরগোশকে আনার সময় এরকম করেছিল, বাট তারপর থেকে ওরাই সব করে। ঠিক আছে, মানে আমি সাফান টুকিটাই করি, কিন্তু ওরা সকাল থেকে রাত অব্দি খেতে দেওয়া এই করা সব ওরাই করে। তো সেই জন্য আনার পর সব ঠিক হয়ে যাবে আমি জানি, কিন্তু আনার আগেটাই না একটু চাপের খেলা আছে। তো সেই জন্য ওরা এখন টিভিতে জগদ্ধাত্রী দেখছে। ঠিক আছে, তো ওটাই একটু চাপের ব্যাপার, যে আনার পর রিয়াকশানটা কী হবে। হ্যাঁ, তো ভাবছি নিয়ে আসি। আর পাখিটার নাম হচ্ছে ককটেল। তো ককটেলটাই আমি ভাবছি পুষবো। আর দেখা যাক কতটা কি হয়। কিন্তু যে দোকানটায় আমি যাবো না, অর্ধেক দিন বন্ধ থাকে, নয় পাখিটা থাকে না। আমি গ্যারেজ স্ট্রিট থেকে নিতেও চাই না, কারণ একবার মেয়ে বলে ছেলে দিয়ে দিয়েছে, তো আবার সেই রিস্কটা আমি নিতে চাই না। আর ককটেল হচ্ছে ছেলে পাখিগুলো না খুব সুন্দর সিজ দেয়, বা কথা বলা শেখালে হালকা বলতে পারে। তো সেই জন্য আমি ভাবছি যে একদম চেনাশোনা দোকানের মধ্যে কাছে পিঠে নেওয়া যাক। তো চলো, আনার পর দেখা যাক কি হয়। বাই। তো কালকের দোকান বন্ধ ছিল, সেই জন্য আজকের গড়িয়ায় একটু যাব, কাজ আছে। ডেট স্ট্যান্ড থেকে ফ্রিজের ওয়ারেন্টিটা করাবো, আর একটু ব্যাংকেরও কাজ আছে। তো ভাবলাম যে পাখি মার্কেট থেকে একটু ঘুরে আসি। আমাকে একটা আমার দিদি বললো যে সোমবার করে পাখির মার্কেটটা বসে, তো ভাবলাম ওখান থেকে একটু দেখে আসি কীরকম কী দাম। তার উপর খাঁচা কেনা বা লেগ চেন কিনতে হবে। তো যাওয়া যাক। স্ট্রিটের মতো ওখানেও একটা পাখির মার্কেট বসে, অনলি পাখি আর খরগোশও থাকে। আর পাখির খাবার খাবার পাওয়া যায়, আর তাছাড়া কাঁচা চেন এগুলোও পাওয়া যায়। আমি একবার গেছি খরগোশ কেনার সময়, যখন সেখানেই যাচ্ছি তো একবার দেখে নেব, যদি একটু কমের মধ্যে পেয়ে যাই বা ভালো জিনিসটা পাই তবে করে কথা। একবার গ্যালেক্সি থেকে নিয়ে ঢুকে গেছি, মেন বলে ছেলে দিয়েছি, তাই রিস্ক নিতে পারি। একটু বাজে পাঠাচ্ছে যাবি না ভালো। খাবার গাইস নিয়ে নিয়েছি। তোমরা এর নামটা দিয়ে দিও কমেন্টে, ঠিক আছে? সবাই কমেন্ট করে জানিও কি নাম রাখবো, আর একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কেননা নাম রাখা হয়ে গেলে সবাই কমেন্ট করে জানিও কেমন হলো, ঠিক আছে? আমি জানি না মার রিয়াকশন কি হবে। খাবারও কেনা হয়ে গেছে, আর সাথে আমার ককটেলও কেনা হয়ে গেছে। তাড়াতাড়ি যেতে হবে, কেননা খুব রোদ।
আমি খাঁচা নিতে পারতাম, বাট আমি খাঁচা নেবো না, আমি খাঁচায় রাখবো না। এবার যদি চেন না পাওয়া যায় তো সেক্ষেত্রে আমাকে খাঁচাতেই রাখতে হবে। বাট তার আগে আমি চেষ্টা করে যাব যতক্ষণ হোক যে ওকে খাঁচায় না রাখার। আমি চাই না কারুর বন্দি দশা বানিয়ে নিতে। ছাড়াই থাকবে, ছাদে বা জানলা ফাল্লা খোলা থাকলে তখন ওকে চেনটা পরিয়ে রাখবো যাতে উড়ে না যায়। সবে সবে নতুন তো আমার কাছে আসছে, প্রথমে খরগোশ তারপরে পাখি, একদিন কুকুরও হবে। ওটাই আমার মেন শখ। আমার যে কি মজা হচ্ছে আমি বোঝাতে পারবো। ওরা গাড়ি তাড়াতাড়ি বাড়ি পৌঁছানোর চেষ্টা করবো, তারপরে মার রিয়াকশন কি হয় সেটা দেখা যাক। ওকে রাখে না ওকে আমাকে দুজনকেই বাদ করে দেয়। আমি জানি রাখবে, এমনি মজা করছি, বাট একটু মনে হয় আমার উপর খেপে যাবে। আর এটা কোনো রকম প্ল্যান ছাড়া তো, সেটাই হচ্ছে মেন কথা। আমি তো এসেছিলাম খ্রিস্টান আর তারপরে ব্যাংকে, দেখেছি ওই জন্যই মেলটা নিয়েছি। কেননা মেলটা অনেকটা শীষ দেয়, ভালো সুন্দর, আর কথা শেখালেও কথা বলে, খুব তাড়াতাড়ি ট্রেন হয়, তো সেই জন্যই মেলটা নেওয়া। বাড়ি গিয়ে এটা ভালো করে চেক করতে হবে এটা আদৌ মেল না ফিমেল। মনে তো হয় মেল, কেননা ওর পার্মানেন্ট দোকান ছিল। আমি ইউটিউব থেকে কিছু কিছু বৈশিষ্ট্য আগে থেকেই নোট ডাউন করেছিলাম, প্রায় 17 কি 18টা পয়েন্ট আমি হোয়াটসঅ্যাপে নিজের চ্যাটে লিখে রেখেছিলাম। তো ওগুলো ধরে ধরে মেলালাম, তারপরে আমার এই পাখিটাকে নেওয়া। তাও বাড়ি গিয়ে একবার চেক করতে হবে। এত পাতলা না ব্যাগটা, মনে হচ্ছে উড়ে যাবে, জোরেও চালাতে পারছি না। ও একটু ভয় পেয়ে আছে আই থিঙ্ক। ওই যে দেখলে, শুনতে পেয়েছে ডাকটা, ওই দেখ। এটা বিশেষত না আমার ভাগ্নির জন্য কেনা, ও এইসবগুলো খুব ভালোবাসে আর সেই জন্যই এটাকে কেনা। ওর টিয়া পাখি খুব পছন্দ, বাট এখন তো টিয়া পাখি কেনা যায় না। এটারও টিয়ারই জাত, মানে ইউটিউবে বলছিল, আমার কোনো জ্ঞান নেই পাখি সম্পর্কে। আমি হওয়ার আগে একটা পাখি ছিল আমাদের, টিয়া পাখি না চন্দনা পাখি জানি না, সে খুব ভালো কথা বলতো, দারুণ কথা বলতো, বাবির নাম ধরে ঘুম থেকে তুলে দিত। এ অতটা ভালো কথা বলবে না, বাট এরা শিশের মাধ্যমে খুব সুন্দর কথা বলে, বিশেষ করে ছেলে পাখি। আমার জ্ঞান একটু কিছু নেই, সব ইউটিউবের জ্ঞান। সেখানে আমার থেকে ভালো বলবে, আমি শেখার পরে বুঝতে পারবো, আমার জ্ঞানটা বাড়বে। একটা কাকু হেল্প করলেন, আমি একটা দোকান থেকে নিচ্ছিলাম, বাট ওকে অনেক পাখিগুলো মিলে না ঠোকরাচ্ছিল, তো কিরকম একটা হয়ে বসেছিল। হাটটা বিশেষ করে বসে 3টের পর, আমার এটা জানা ছিল না, তো সেই জন্য আমি তাড়াতাড়ি গেছিলাম। আমি গিয়ে ভাবলাম হাট ফাট উঠে গেছে, বাট পরে জানলাম যে 3টের সময় বসে। আমায় একবার বেরোতেও হবে, কেননা ওর চেনটা আমি পাইনি এখনো। যতক্ষণ না ওকে বাঁধতে পারছি ততক্ষণ একটা চিন্তা থেকে যাচ্ছে। পরে পৌষ মেনে গেলে তখন আর অসুবিধাটা হবে না, কিন্তু এই টাইমটা খুব অসুবিধা। রাখছি। তো এরপরে আমি তোমাদের দেখাচ্ছি বাড়ি গিয়ে, ঠিক আছে, যে মার কি রিয়াকশনটা হয় দরজা খুলেই। আমাকে মেরে দেবে হয়তো, বাড়ি থেকে বারবার করে দেবে আছে। বাড়ি যাই, তোমরা ততক্ষণ লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও, আর ভিডিওটা পুরো দেখো। আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। লিফট খারাপ, সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। মার রিয়াকশনটা দেখবো এবার।
যদি বাইরে থেকে বার করে দাও তাই প্রমাণ রাখছি। তাই ডাকছে মা বলে, ককটেল ডাকছে। কথা বলে করছিস না, আর আমাকে কোথাও যেতে দিবি না, সত্যি। ঠিক আছে রাখ। ওকে ধরবো কি করে আমি সেটাই এখন ভাবছি। আরে ভাই শান্ত হ ভাই। আচ্ছা আচ্ছা, গুড বয় গুড বয়। বাবা, আরে একে ধরবো কি করে? আরে দাঁড়া, আরে দাঁড়া। এ বাবা, আচ্ছা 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 আচ্ছা। আরে ভাই শান্ত হ, তোকে অন্তত এই দড়িটা পড়াই আপাতত। খরগোশের খাঁচাতে আছে আপাতত, আর চেন তো কোথাও পেলাম না, তাই আমার এরকম একটা কানের কিনেছিলাম, তো সেইগুলো চেনটা তো কিনলাম। এবার এখানটা এটা ঢুকিয়ে যদি ফেভিকুইক আঠা মেরে দিই তো এটা এরম হয়ে থাকবে, পাও দেখতে সুন্দর লাগবে, আর চেনটাও থাকলো। দেখা যাক, কিন্তু ও যা ছটপট করছে আমি ওকে ধরতেই পারছি না। কেমন হয়েছে গাইস? গাইস কোথায় উঠে গেছে দেখো। হায়, একে কি করবো আমি?